রেজাউল কি আম আনছেন? লাখপল্লী হিমসাগর আচ্ছা, কত প্রাইস কত করে রাখছেন? আপনার 60 টাকা কেজি। ফ্রেশ আম, একদম ফ্রেশ, আচ্ছা ফরমালিন আচ্ছা মুক্ত। আচ্ছা আচ্ছা, এই ছেলে ভ্যাকসিন করতে চাকরি করে, যাদের আম লাগবে নিতে পারেন, খুব ভালো আম। মাশাআল্লাহ, সুন্দর আম। স্ক্রিনে এবং মোবাইল আমের নাম্বার দেওয়া কোয়ালিটি আছে। ভালো। এগুলো সব হিমসাগর। এটা লাখ ফজলি আম। ভ্যাকসিন করে ছেলেটা রেজাউলের কাছ থেকে আনলাম, আশা করি ভালোই হবে।